नमस्कार बंधुरा टेस्टी किचेने आपनादेर सबाइके जानाई आबारो स्वागत। फिरे एलाम आबार एकटी नतून भिडियोते नतून एकटी रेसिपि निये। बंधुरा आमी आजके चाल थेके पुई पाता पेड़े निये चले एसेछि। सेई पुई पाता दिये एकटा स्नैक्स रेसिपि आपनादेर बानिये देखाबो, जेटा आपनारा चा किंबा कफिर संगे जदि काउके देन तो एकदम तार मन खुशी खुशी हो जाबे, तार मन तो दिल तो एकदम गार्डन गार्डन हो जाबे। बंधुरा आमार एई पुरो भिडियोटा स्किप ना करे देखते थाकुन। और आपनी जदि आमार चैनेले नतून हये थाकेन तो अवश्यई आमार चैनलटिके सबस्क्राइब करे दिन। बंधुरा आमी पुई शाकेर पातागुलो परिष्कार करे नेब, पोकामाकड़ थाकते। बंधुरा पातागुलोर पिछनेर दिकटा एकटु देखे देखे नेब, पोकामाकड़ थाकते पारे। পাতাগুলো বন্ধুরা ধুয়ে নিয়েছি, এবারে আমি শিল নোড়ায় পিষে নেব। আমি এই স্ন্যাক্সটি বানানোর জন্য কি কি নিয়েছি আপনারা একবার দেখে নিন। নিয়েছি পুঁই পাতার রস, নারকেলের দুধ বের করে নিয়েছি, আর নিয়েছি চিনি, সুজি নিয়েছি, আটা, বেসন, জিরে, এলাচ, লবণ, আর ভাজার জন্য নিয়েছি তেল। এইগুলোকে মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। আটাটা দিয়ে দেবো প্রথমে, বেসন দিয়ে দেবো, দিয়ে দেবো সুজি, জিরে দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, মাখিয়ে নেব। নারকেলের দুধ একটু একটু করে দিয়ে দিয়ে মাখিয়ে নেব।
বন্ধুরা ছোট ছোট টুকরো করে কেটে নেব এটাকে। ডিজাইনটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসছে লুকটা। মুড়িয়ে নিয়েছি বন্ধুরা, উনুনটা ধরিয়ে দেবো এবার। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো এবারে। গরম হয়ে গেছে তেলটা বন্ধুরা, দিয়ে দেবো এগুলো এবারে ফ্রাই করার জন্য। ভেজে নিয়েছি বন্ধুরা সবগুলো। এইবারে এইগুলোকে আমি চিনির রসে দিয়ে দেব। চিনির সিরাপের জন্য আমি প্রথমে জল দিয়ে দেব। দিয়ে দেবো চিনিটা। বন্ধুরা আমি অল্প একটু চিনির সঙ্গে এলাচটাকে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দেবো। বন্ধুরা শিরাটা তৈরি করে নিয়েছি, নামকিনগুলো দিয়ে দেবো এবারে। এই দেখুন বন্ধুরা কিছু সময় ধরে নাড়ার পরে দেখুন কীরকম হয়ে গেছে, নামিয়ে নেবো এবারে আমি, হয়ে গেছে। বন্ধুরা দেখুন পুঁই পাতার স্ন্যাক্সটা কত সুন্দর হয়েছে, দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা আমি এবারে খেয়ে দেখবো কেমন হয়েছে। দেখতে তো সুন্দর হয়েছে, খেয়ে দেখবো এর টেস্টটা কেমন হয়েছে। বন্ধুরা খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা এটাকে তো চা কিংবা কফির সঙ্গে খেলে তো আরও দারুণ লাগবে, কিন্তু আমি আজকে চা কিংবা কফির সঙ্গে খাইনি, দুপুর হয়ে গেছে বানাতে বানাতে। বন্ধুরা আপনি যদি চার সঙ্গে এটা কাউকে দেন তো সত্যি আপনার খুব প্রশংসা করবে সে।
বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক করবেন। আর আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।